প্রথম হচ্ছে যে ডিবি থেকে সুইচে লাইন আসবে। কাজটা কিসের? কাজ হচ্ছে যে ফ্যানের এবং সুইচের রেগুলেটরের কানেকশন। ডিবি কোথায়? ডিবি? হ্যাঁ ডিবি, হ্যাঁ ডিবি দেখা যাবে না। এটা হচ্ছে ডিবি, এটা হচ্ছে সুইচ, তারপর হচ্ছে রেগুলেটর, তারপর ফ্যান। হ্যাঁ ডিবি থেকে কানেকশন কিভাবে দেবে? নিউট্রাল আর আর্থিং? হ্যাঁ ডিবি থেকে ডাইরেক্ট আর্থিং চলে যাবে। আর্থিং এটা লাগবে কোথায়? ফ্যানের কোন জায়গায় লাগবে? ফ্যানের বডিতে। বডি কোথায়? বডি এখানে। আচ্ছা নিউট্রাল? আচ্ছা নিউট্রাল এটার সাথে লাগা যাবে। নিউট্রালের সাথে লাগা যাবে। নিউট্রালের কাজ নাই সুইচে রেগুলেটরে? না নাই, নিউট্রালের রেগুলেটর কোনো কাজ নাই। এই এবার ফেজ আসবে সুইচের ফেজে। সুইচের প্রথমে সুইচে যাবে ফেজ। হ্যাঁ ফেজে এসে ইনে, তো ইনের থেকে ঢুকে সুইচ দেওয়ার পরে আর বাইর হবে ফেজ। আর একটা ফেজে যে রেগুলেটরে ফেজে যে লাগবে ফেজে যে লাগে। আবার রেগুলেটরে 1 2 3 4 মিডিয়াম এটা করে সুইচ অন করার পরে রেগুলেটর অন করার পরে ফ্যান ফেজ। হ্যাঁ তার মানে এখন ফ্যানটা ঘুরতেছে। এখন ফ্যানটা দিলে রেগুলেটর দিলে ফ্যানটা ঘুরতেছে। এই হচ্ছে যে ফ্যান আর রেগুলেটরের কানেকশন। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। এখন কি টেকনিক্যাল? টেকনিক্যালি কি দেখা যাবে? আচ্ছা এই যে বক্কর পলিটেকনিক্যাল ইনস্টিটিউশনের স্টুডেন্ট। আচ্ছা এখন কি এটা নাম কি? ফ্যান? হ্যাঁ এটা হচ্ছে ফ্যান। কি ফ্যান? সিলিং ফ্যান? হ্যাঁ সিলিং ফ্যান। ক্যাপাসিটর কোথায়? ক্যাপাসিটর। আচ্ছা ক্যাপাসিটর কানেকশন দেখানো। আচ্ছা ওটা এটা আউট কানেকশন এদিকে ইনের কানেকশন। প্রথম হচ্ছে যে সিরিজ লাইন কিংবা এসি লাইন। আচ্ছা এসি লাইন আমরা কিভাবে ফ্যানটা চেক করব? এটা কি সিরিজ লাইন নাকি? হ্যাঁ সিরিজ লাইন কিভাবে বানানো? হ্যাঁ সিরিজ লাইন বানানো হয় একটা নিউট্রাল একটা ফেজ। একটা নিউট্রাল একটা ফেজ। ফেজের সাথে একটা নিউট্রাল একটা ফেজ। নিউট্রালটা কমন করে লাইটের সাথে লাগানো হয় মোটরে। যেমন কি এই যে সুইচ অন করা, নিউট্রাল অলরেডি দেওয়া আছে, ফেজ দিলে মতো লাইট জ্বলবে। হ্যাঁ লাইট জ্বললো। হ্যাঁ লাইট জ্বলতেছে। আচ্ছা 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 লাইট জ্বলতেছে। আচ্ছা আচ্ছা তারপরে নিউট্রালটা লাইটে চলে গেছে। মানে নিউট্রালটা অলরেডি লাইটে চলে গেছে, আর ফেজটা বাকি আছে। এটা ফেজটা লাগানোর পরে সিরিজ লাইন হয়েছে। এখন আমরা কিভাবে ক্যাপাসিটর ট্রেস করব? এই যে এভাবে লাগাইয়া এভাবে দেওয়ার পরে অলরেডি ট্রেস হয়ে গেছে। এই যে ক্যাপাসিটর এভাবে ট্রেস করে। আচ্ছা তারপরে আমরা ক্যাপাসিটর কিভাবে টেস্ট করে দেখা যায় না? আবার দেখি। হ্যাঁ দেখা যায় নাই। এই যে এই সিরিজ লাইনটা প্রথমে দেখা গেছে, এই যে সিরিজ লাইন, এই ক্যাপাসিটরটা এভাবে টেস্ট করতে হয়। এই ক্যাপাসিটর ঠিক আছে কিনা কিভাবে বুঝবো? রানিং ক্যাপাসিটর এই যে শব্দ করছে, ফায়ারিং করছে, এটা ঠিক আছে। তারপরে আমরা ফ্যানটা টেস্ট করবো, ফ্যানটা ঠিক আছে কিনা, ফ্যানের বডি শর্ট আছে কিনা। হ্যাঁ ফ্যানের প্রথম ফ্যানের বডির সাথে এগুলো লাগানো। বডির সাথে বডি টাচ দিতে হবে না? বডির সাথে আছে টাচ করা। এই আচ্ছা এখন কি বডির সাথে বডি টাচ হইতেছে? হইতে হয় নাই, চেক করতেছি। এই হচ্ছে এই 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 তিনটা তারপর থেকে আসছে কিভাবে আসছে? প্রথম হচ্ছে যে কমন রান স্টার্ট। আচ্ছা তো কয়েল ভিতরে কয়েল এসেছে দুইটা, চারটা তার হবে, এখানে তিনটা কেন আসলো? চারটেই তার। তার হচ্ছে যে গিয়া রানিং দুইটা তার, স্টার্টিং দুইটা তার। দুটোটারে থেকে চারটা থেকে দুইটা কমন করে দেওয়া হয়েছে, রানিং এর একটা আর স্টার্টিং এর একটা করে কমন করা হয়েছে। আর দুইটা রাখা হয়েছে রান আর স্টার্ট, তিনটা হয়েছে। তিনটা বার করা হয়েছে। এখন ক্যাপাসিটর কিভাবে লাগবে? ক্যাপাসিটর লাগবে রানিং এ স্টার্টিং লাগানো হচ্ছে, তারপরে এই রানিং এই স্টার্টিং লাগানো হয়েছে, তারপরে কমান। আচ্ছা রানিং আর স্টার্টিং এর মধ্যে ক্যাপাসিটর লাগবে।
কমনটা বাকি থাকবে, কমানটা বাজ লাগবে, ওটা ফেস লাগবে, কমন জায়গায় ফেস লাগবে, ফেস লাগবে। ফেস তো এখানে আছে তো, সিরিজ লাইনে ফেস। হ্যাঁ ফেস দেখতে বন্ধ হয়েছে কিনা, এই ফেসের সাথে ফেস লাগাই দিছি। তারপরে তখন তো সিরিজ লাইনের দরকার নাই, এটা এখন ফেস ইউজ করা যাবে। সিরিজ লাইনে এখন কাজ তো শেষ, কাজ শেষ, এখন এটা এসি ব্যবহার করা যাবে যেহেতু 100 ওয়াট। না না সিরিজ লাইন তো আর ফ্যানের মধ্যে পার্মানেন্ট থাকবে না, এখন বাইর করে গেল, এমনি করে গেল। আচ্ছা সিরিজ লাইনের কাম শেষ। আচ্ছা এখন এটা কি নিউট্রাল, এটা নিউট্রাল, নিউট্রাল ক্যাপাসিটর আর এক পান দিয়ে। হ্যাঁ এটা রানিং এর সাথে, রানিং এর সাথে লাগবে। আচ্ছা যদি উল্টা করে, উল্টা করলে মনে করতে হবে এটা স্টারিং, এটা রানিং। উল্টা করলে এটা যে এটা লাগবে, আচ্ছা আচ্ছা, মানে চারটা শেষ করে দিলে হবে, আর কোনো কাজ নাই, আর কোনো কাজ নেই। আর যদি শর্ট মারে, বডি শর্ট হয়, বডি সেট হলে এটা বডি মেকানিক্যাল সমস্যা। আচ্ছা ফ্যান খারাপ, ফ্যানের কয়েলের সাথে বডি ফাইবার ফেটে গেছে কিংবা রেগুলেটর কিভাবে লাগাবে রেগুলেটর? হ্যাঁ এখন হচ্ছে যে এটা ডাইরেক্ট এসিতে ফ্যান চলতেছে, সুইচ অন করলে। আচ্ছা রেগুলেটর ছাড়া, রেগুলেটর ছাড়া এটা শুধু ক্যাপাসিটর দিয়ে। ক্যাপাসিটর। আর রেগুলেটর দিতে হলে আমরা এখানে একটা ডিজিটাল রেগুলেটর নিয়ে আসছি, এটা হচ্ছে যে ডিজিটাল আচ্ছা রেগুলেটর। আচ্ছা, এটা কোন জায়গায় পাওয়া যায়? মানে দুবাইতে পাওয়া যাবে? হ্যাঁ সব জায়গায় পাওয়া যায়, মেড ইন চায়না। ডিজিটাল রেগুলেটর হচ্ছে রেগুলেটর একটা হচ্ছে যে ইন একটা আউট, দুটোটাই ফেসের কানেকশন, একটা ইন একটা আউট। একটা ফেজ যায় রেগুলেটর দিয়ে ঘুরিয়ে আসি, আবার আরেকটা বাইরে গেছে। এই যে এখন আমাদের এখানে ফেস সুইচের কাজও সেরকম সেম, হ্যাঁ সুইচের মতনই। তো এটা হচ্ছে যে এই রেগুলেটরের একটা তো এখন সুইচ দরকার, সুইচে এইভাবে সেম সুইচের রেগুলেটরের মতো, সুইচের রেগুলেটরের মতন। আচ্ছা যে আমরা একটা সুইচ, এটা আমার সুইচ মনে করলাম এই তার দুইটারে, মনে করলাম এটাই সুইচ। এটা হচ্ছে যে সুইচ, সুইচটা ফেজে দেওয়া হইলো, দেওয়ানোর পরে এখন রেগুলেটরের ফেজে ইন করে দিলাম। তারপরে রেগুলেটর থেকে ফ্যান রেগুলেটরে কানেক্টিং করে দিলাম। আচ্ছা এখন তার মানে এখান থেকে ফেস নিয়ে দুইটা বাজবে। আচ্ছা এটা হচ্ছে যে ডিবি, সাবজেক্ট ডিবি। হ্যাঁ যে এটা ডিবি, হ্যাঁ ডিবি থেকে আসলো কোথায়, সুইচে। সুইচ দেওয়ার পর কোথায় আসলো এই রেগুলেটরে, ডিজিটাল রেগুলেটরে। আচ্ছা ডিজিটাল রেগুলেটর থেকে রিমোট সাহায্যে অন করলে ফ্যানে চলে যাবে, ফ্যানে চলে যাবে। মানে নিউট্রাল আর আর্থিংয়ের কাজ নাই, নিউট্রালের আর আর্থিংয়ের কাজ নাই। নিউট্রালটা কোন জায়গায় লাগবে? আর্থিং এটা এখানে আর্থিং একটা তিনটা তার দেখা যাচ্ছে, এটা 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 হচ্ছে যে ডিবির আর্থিং। ডিবির আর্থিং সুইচের আর্থিং এর সাথে লাগবে, আর রেগুলেটর আর্থিং যে ফ্যানের আর্থিং এর সাথে লাগবে। আচ্ছা হচ্ছে কথা। তাই একটা অলরেডি ডিবি থেকে একটা নিউট্রাল, একটা ফেজ নিউট্রাল আর্থিং। হ্যাঁ আর্থিং, আর্থিংটা বডির সাথে থাকবে সব জায়গায়, সবসময় বডির সাথে, সবাই বডির সাথে লেগে যাবে। কোনো কিছু হলে মাত্র এটা বেকার করবে, ঠিক। নিউট্রালের কাজ ডাইরেক্ট ফ্যানের সাথে, ফ্যানের সাথে কোনো জায়গায় কাজ নাই, সংযোগ দেওয়া আছে, কোনো জায়গায় কাজ নাই। এখন সুইচেও কাজ নাই, রেগুলেটরেও কাজ নাই, সুইচের ভিতরে ফেসটাই গেছে, এখন শুধু কাজটা হইতেছে ফেজের, ফেসটা সুইচে গেছে, বন্ধ হইতেছে, অন হইতেছে, রেগুলেটরে গেছে। হ্যাঁ ওখানে যাই কি করতেছে, বাড়াইতেছে কমাইতেছে, হাই লো মিডিয়াম। এ হচ্ছে যে ফ্যানের রেগুলেটর, এই ফ্যানের রিমোট, এটা অনেক বড় দেখা যায়, অনেক ছোট থাকে, বড় থাকে, জাপানি এজেন্ট বড় আর কি, চায়নাটা ছোট, চায়না অরিজিনাল চায়না। তো যাই হোক এটা রিমোট দিয়ে সাহায্যে কমানো বাড়ানো সবকিছু হয়। আচ্ছা না বুঝলে আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা বোঝানোর চেষ্টা করব। ওকে, আর এখানে শর্টকাট ভাবে মানে প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে আর কি, ফ্যান রেগুলেটর সুইচ একটা দুইটা তিনটা ওয়্যার দিয়ে মানে কিভাবে ফ্যানটা চালানো হয়, তার ভিতরে কি কি জিনিস আছে, সুইচটা কিভাবে কাজ করে, রেগুলেটর কিভাবে কাজ করে, ক্যাপাসিটর কিভাবে কাজ করে। ইনশাআল্লাহ তো দেখে অবশ্যই কমেন্ট করবেন।